তো আমি চলে এসেছি কণিকার জন্মদিনের খাওয়া দাওয়া নিয়ে। তো কণিকার জন্মদিন, কণিকা আমাদের এগুলো খাইয়েছিল। তো প্রথমে বিরিয়ানি আমরা নিয়েছিলাম 3 জনে 3 প্লেট, আর অর্ণব নিয়েছিল মিক্স পোলাও, আর ছিল মশালা চিকেন তন্দুরি। দেখো চিকেনের তন্দুরিটা দারুণ ছিল, তো অর্ণবকে দেখেই বোঝা যাচ্ছিল সেটা, আর কি দারুণ ছিল সত্যি। ওর মিক্স ভেজটা ও যেটা বললো, আর আমি তো ভাই লেগ পিস আর বিরিয়ানি দেখেই তো আমার জিভে জল চলে এসেছিলো। তো তুমি দেখাই, বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর ছিল, এর মধ্যে কোনো ফ্লেভারের গন্ধ ছাড়ছিল না। কেওড়া জল বা গোলাপ জলের, যেটা খেতে আমার সত্যিই খুব ভালো লেগেছিলো। তো তার জন্য আমি পুরো প্লেট সাফ করে খেয়ে নিয়েছি। তো সরি, আমি সাফ করে খেতে পারিনি, কারণ এত আমাদের খাওয়া সম্ভব নয়। তারপরে আমি চিকেন তন্দুরিটা নিলাম। সত্যি চিকেন তন্দুরিটাও খুব, মশালা তন্দুরি যেটা, সেটা খুব অসাধারণ ছিল। আজকে ছিল এই খাওয়া দাওয়ার ভিডিও। তো আরও এরকম খাওয়া দাওয়ার ভিডিও দেখতে হলে আমাকে লাইক করে আমাকে ফলো দিও। আর এই ফ্রুট প্লাজোর সার্ভিস খুবই ভালো, ধন্যবাদ।